এই যে তারা টাই কোথায়? তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে যা। আব্বে দাঁড়া, এই দেখ আমার হাত নেই। হ্যাঁ, তোর ময়ময় হলো না কেন? কারণ স্যার এটা আমি ঠিক করে নিয়ে এসেছি। আরে ভাই আর কিন্তু স্যার ডাক্তার বলেছে এটা যখন তখন আসতে পারে। আরে যখন হবে তখন দেখা যাবে, এখন আমার সাথে চল। বাচ্চারা তোরা কি জানিস এর ভেতর থেকে ময়ময় ভাইরাস দূর হয়েছে? আরে ভাই দেখ আমার হাত নেই। দেখলে বাচ্চারা এর ময়ময় হয়নি, যা জায়গায় গিয়ে বস। আরে কি হলো, তুই আমার কোলে বসতেছিস কেন? কারণ আমি অন্ধ। যা তো জায়গায় গিয়ে বস। মনে হয় ঠিক হয়ে গিয়েছে। বাচ্চারা বলো 6 আর 6 কত হয়? আর আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মাকে ভালোবেসে কে কে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি তোমার মাকে কতটা ভালোবাসো। আর কমেন্টে অবশ্যই আই লাভ ইউ মা লিখে যাবে। সবাই তো দেখছে বোকা, তার মানে এখানে কেউ বুদ্ধিমান নেই। তার মানে এদের মাথায় তো বুদ্ধিই নেই।